বুঝলি রূপা, অমিতটাকে আমি ইচ্ছে করে নিয়ে এলাম। কেন জানিস? বোনটা না বড্ড আমার দুঃখী, একা একা বসে বসে কাঁদে। বাচ্চাটাকে পেলে ওর অন্তত একটু সময় কাটবে, কি বল? আরে হুঁ কি রে, তোরও তো দুদিন বাদে বাচ্চা হবে, এরকম সুন্দর ফুটফুটে ছেলে হবে। কিরে, হবে না? যাও তো, জানি না তুমি। মা, মা? হ্যাঁ, তুমি তো আমার মা। তুই কি করে জানলি? মা না হলে তুমি আমার এত আদর করো কেন? ঠিক বলেছিস বাবা, আমি তোর মা, আমি তোর মা, আমি তোর মা, আমি তোর মা। জীবন ধারে পেয়েছি তোমারে, চিরদিন পাশে থেকো বন্ধু, চিরদিন পাশে থেকো বন্ধু। জীবন ধারে। মা, মা আমায় গান শেখাবে? না বাবা না, গানের মধ্যে অভিশাপ লুকিয়ে আছে। অভিশাপ কি মা? সে তুই বুঝবি না, কোনোদিন গান শিখিস না বাবা। না মা, গান আমি শিখবই, তোমার কাছে শিখবো। না রে না, গান শিখিস না। তুমি আমাকে শেখাবে না? আমাকে শেখাতেই হবে। কথা দাও, কথা দাও, আমাকে শেখাবে, আমাকে গান শেখাবে, কথা দাও। আচ্ছা বাবা, আচ্ছা শেখাবো, শেখাবো। মা, মা তোমার কি হলো? কি গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। তোমার ভাই তো বাড়িতে নেই, যে বাবাকে ডেকে আনি, ওষুধ কিনে আনবে। না না, এমনিতেই সেরে যাবে। শুধু শুধু ওষুধ কিনে পয়সা নষ্ট করার কোনো দরকার নেই। কিন্তু ওষুধ না আনলে তো ফিরে এসে খুব বকাবকি করবে। সে আমি বুঝবো খন। তুই যা, রান্না কর, দুপুরে এসে খাবে। আমার জন্য ভাবিস না, আমি দু একদিনের মধ্যেই ঠিক হয়ে যাব। যা। কিছু বলো না। ঠিক আছে, আমি রান্নাটা সেরে এক্ষুনি আসছি। যা। মা, পয়সা দাও। পয়সা নিয়ে কি করবি বাবা? তোমার ওষুধ কিনে আনবো। পয়সা তো আমার নেই বাবা, আমার ওষুধ লাগবে না। তুই যা, খেলতে যা।